ভগবান, ও বাবা টাকা রাখো। বাবা, ও বাবা, আমার একটা কথা শোন বাবা, তুই আমার জানে যাইস না বাপ, তুই যে আমার আদরের একমাত্র দুলাল, আমি তোরা ছাড়া বাঁচবো না বাবা। এই মা, রাস্তা সাইডে কথা কাউ কইতেছি, নামটা তো রাখছো দুলাল, এইটা সারা জীবনে দিছোটা কি? ও বাবা, আমার দেওয়ার মতো কি আছে? তুই যে গরিবের দুলাল, আমার যা ছিল আমি সব কিছু তোর উজাড় করে দিছি বাপ। দেওয়ার মতো কি আছে? আছে তো শুধু ভিটাটুকু বাবা। দেখো মা, তোমার বাড়ি ভিটা আমার কোনো দরকার নাই, এই জন্য তো বউ নিয়ে শ্বশুর বাড়িতে যাইতেছি। এখন থেকে শ্বশুর বাড়িতে থাকুম, যা ইচ্ছা তাই করুম। তোমার বাড়ি ভিটা নিয়ে তুমি পানি খাবা না কি করবা সেটা তোমার ব্যাপার। এই শুনো, আমি কিন্তু আর তোমাকে ওই বাড়িতে ফিরে যেতে পারুম না। তুমি আমার লগে আমাকে বাড়িতে ঘর জামাই থাকবা। তোমাকে ওই বাড়ির যে অবস্থা, ওখানে থাকতে আমার দম আটকে আহে। শুনছো শুনছো তোমার সুন্দরী লক্ষ্মী বৌমার কথা? আমি তো বিয়ে করছি সাবনুরের মতো একটা সুন্দরী মাইয়ারে। এত সুন্দর একটা সুন্দরী বউ, সে যদি আমাকেও বাড়িতে থাকে দম আটকায় মরে যায়, সে দায়ভার কি তুমি নিবা? বৌমা, বৌমা, আমার ছেলেটাকে তুমি আমার বুক থেকে কাড়া নিও না মা। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি মা, তুমি আমার ছেলেটাকে ফিরাই দাও। এতদিন ধরে চুপ করে রইছি, কিন্তু আজকে আর চুপ থাকতে পারলাম না। আমি আপনার পোলারে আপনার কাছ থেকে কাইরে নিয়ে যেতেছি না। এই, তুমি তোমার মায়ের লগে তোমাকে বাড়ি যাও, আমার বাপের বাড়ি আমি একলাই যামুগা। অসম্ভব, মা হারাই গেলে রাস্তাঘাটের ফকির মিসকিনটা আমি মা কইতে পারুম, কিন্তু একটা বার কি চিন্তা করে দেখছো, বউ যদি হারিয়ে যায় আমি কি একটা রাস্তার ফকির মিসকিনটা কইতে পারি এই তুমি আমার বউ? অসম্ভব, আমি যামু না, আমি তোমার লগে যামু। শুনছেন শুনছেন আপনার পোলা কি কইছে? এখন কি মনে হয় আমি আপনার পোলারে আপনার কাছ থেকে কাইরে লয়ে যাইতেছি? এই, তাড়াতাড়ি চলো, আমাকে দেরি হয়ে যায়। দুলাল, বাবা আমার, তোর সামনে তোর বউ আমার গালে থাপ্পড় দিল, আর তুই বউর পক্ষ নিয়ে কথা কইলি। আহা মা, শুধু শুধু ভেজাল করে না তো, আমি আমার বউরের ছাড়া বাঁচতে পারুম না। আমার যদি বাঁচতে হয় আমার বউরের সাথে নিয়ে বাঁচুম, আর আমার যদি মরতে হয় আমার বউরের সাথে নিয়ে মরুম। বুঝছো তুমি? চলো তো বউ। বাবা যাইতে থাকলে বাবা, সরেন তো। দুলাল, বাবা আমার, যাস না বাপ, যাস না, এই অসহায় মায়েরা রাইখা তুই যাস না বাবা, আমি যে তোরে ছাড়া বাঁচবো না বাবা। ও বাবা, দুলাল। আচ্ছা ঠিক আছে, আমি যামুনে। আরে আমি কইলাম তো যাইবো, এখন রাখি। মন্ডল ভাই, মন্ডল ভাই, মন্ডল ভাই, মন্ডল ভাই, আমার পুরাটা আমার বুকে ফিরাই দেন মন্ডল ভাই, আমি ওর ছাড়া বাঁচবো না। আরে এটা কি শুরু করছো? উঠো। কি হইছে? মন্ডল ভাই, দুলাল আমার ছেড়ে চলে গেছে। তোমরা তো গ্রামবাসী সবাই জানো আমি কত কষ্ট করে দুলালরে লালন পালন করছি। দুলাল যখন আমার 7 মাসের পেটে ছিল, তখন ওর বাপ কামলা দিতে গিয়া ঠাডা পুরা মারা গেল। তারপর থেকে তারপর থেকেই তো তুমি অনেক কষ্ট কইরা দুলালের লালন পালন করছো। তুমি তো জানো 7 মাসের সন্তান পেটে নিয়া রমেজের সাতালে আমি রাতের পর রাত দিনের পর দিন কত কষ্ট করছি। তারপর যখন দুলাল জন্ম নিল, দুলাল রে কোলে নিয়ে আমি সাতালে কাম করছি। সাতালে মেশিনের বাঙ্গানো যে খুদাইতো, সেই খুদাই না ওরে আমি রাইন্দা খাওয়াইছি। আর সেই দুলাল এত বড় স্বার্থপর বেইমান, হ্যাঁ, যারে নাকি দিনের পর দিন রাইতের পর রাত চাতালে কাজ কইরা তুমি লালন পালন কইরা বড় করছো, সেই মায়েরে ফালায় থিয়া এরপর শ্বশুর বাড়ি চইলা গেল। দুলাল স্যার আমার 3 কুলে কেউ আছে?
একটা দিন ওরে না দেখলে আমি শান্তি পাই না মন্ডল ভাই। আমার দুলাল শ্বশুর বাড়ি চলে গেছে ঘর জামাই থাকার জন্য। মন্ডল ভাই, আমি তোমার দুইটা পায়ে পড়ি, আমার দুলালকে তুমি আমার কাছে না দাও, আমার আর কিছু লাগবো না মন্ডল ভাই। দুলালের মা, তুমি কান্দো না। কালকে আমি দুলালের শ্বশুরের সাথে কথা বলবো, তুমি কান্দো না, তুমি অনেক বাড়িতে যাও। আচ্ছা ঠিক আছে। জামাই, তোমার মা মানুষের ধানের চাতালে কাজ করে, এই লজ্জায় কিন্তু আমি তোমাদের বাড়িতে যাইতে পারি না। তুমি যেহেতু ঘর জামাই হিসাবে থাকার সিদ্ধান্ত নিয়েছো, আমি সাদরে গ্রহণ করলাম। আব্বা শুধু কি তাই, ওরকম নোংরা বাড়িতে ভালো বংশের কোনো মেয়ে থাকতে পারে কও? আমি তো তাও খুব কষ্ট করে 6টা মাস আসছিলাম। আরে বাবা, আমি তোমার জন্য তোমার কথা মতো আমার ঘর বাড়ি সবকিছু সাইডে চলে এলাম তোমাকে বাড়িতে ঘর জামাই থাকার জন্য। আব্বা, আপনি এখন থেকে আমার নিজের পোলার মতো ভাবতে পারেন। এই, তোমার এবারে পোলার মতো ভাববো মানে? তুমি তো এবারে পোলাই, তুমি আজকে থেকে এবারে জামাই না, এবারে বড় পোলা। আমার মেয়ে তো ঠিকই বলেছে জামাই। আর শোনো, আমার তো বয়স হয়ে গেছে, হিসাব নিকাশ ঠিক মতো করতে পারি না, আর দোকানেও বসতে পারি না। আজকের পর থেকে আমার দোকান আর ব্যবসা তোমার উপরে দায়িত্বটা ছাড়িয়ে দিলাম, বুঝতে পারছো? তুমি তো আমার ছেলের মতো। আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি এখন থেকে ঘরে বসে শুয়ে থাকবেন। আপনার ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু আমি দেখাশোনা করুন। ব্যবসা বাণিজ্য করে যা টাকা পয়সা ইনকাম করুন, লাভ করুন, সব টাকা আপনারে দেবো। তারপরে সেই টাকা নিয়ে আপনার ইচ্ছে মতো খাবেন, দাবেন, চলবেন, যা ইচ্ছা তাই করবেন, কোনো চিন্তা নেই। কি আব্বা, কি কইছিলাম? আমি কইছিলাম না আপনি কই জামাই আপনারা অনেক সম্মান করে? কি প্রমাণ পাইলেন তো? জামাই, তোমার ভালোবাসা আমি ধন্য হয়ে গেলাম। অনেক রাত হয়ে গেছে, এখন আর কথাবার্তা বলবো না, চলো খাইতে চলো। মা চলো। আরে বসো, অনেকদিন তো মাংস খাই না, আজকে কিসের মাংস রান্না করছো? মুরগি, গরু, খাসি কি? আজকে কোনো মাংস রান্না করিনি, আজকে যা রান্না হয়েছে তা খাও। তোমার জন্য গরুর গোশত আমি কালকে রান্না করে দিব। চলো চলো না। দুলাল, দুলাল, কি ব্যাপার মন্ডল চাচা, আপনি হঠাৎ করে আমার শ্বশুর বাড়িতে চলে এলেন? আচ্ছা শোনেন, আমার মা যদি আপনার কাছে কোনো টাকা পয়সা ঋণ করে থাকে, সেটা কিন্তু আমি পরিশোধ করতে পারবো না, কারণ আমার মার আমি একসাথে নাই। আমার মা আলাদা হয়ে গেছে, আমি আলাদা হয়ে গেছি, বুঝতে পারছেন? তুই যে তোর মার সংসারতে আলাদা হয়ে আইসা তোর শ্বশুরের সংসারে ঢুকছ, সেটা আমি ভালো করে জানি। এই, তোর জন্ম দিছে কেনা? তোর মা না তো শ্বশুরে? আশ্চর্য, আপনি আমার শ্বশুর বাড়িতে আইসা আমার নিয়ে আলতু ফালতু কথা কইতেছেন। আপনি আমার মান সম্মানটা নষ্ট করতেছেন কেন? শোনেন, আপনি যদি আরেকটা আলতু ফালতু কথা বলেন না, আমি কিন্তু আপনারা ছাড়বো না। হ্যাঁ, এই আফতাব মন্ডলের নাম শুনলে 10 গ্রামের লোকে ভয় পায়, আর তুই কইতেছ আমার ছাড়বি না। আজকে তোরে থামেন। আপনার নাম শুনলে 10 গ্রামের মানুষ ভয় পায়, ঠিক আছে, কিন্তু আমি ভয় পাই না। আমার বাড়ি এসে আমার জামার গায়ে হাত তুলবেন, এটা তো আমি মেনে নিতে পারবো না। আমি আপনার সাথে কথা বলতে আসি নাই, আমি আসছি আমাদের গ্রামের ছেলে দুলালের সাথে কথা বলতে। দুলালের মা একটা অসহায় মহিলা, সেই দিক থেকে সামাজিক একটা দায়বদ্ধতা আছে। থামেন আপনি, আপনার সামাজিক দায়বদ্ধতা আপনি আপনাকে গ্রামে গিয়ে দেখান, এই গ্রামে দেখাইতে আইসেন না। তার মানে তুমি কি কইতা চাও? তোমাকে গ্রামে আইছি বইলা আমি একটা ন্যায় অন্যায় কথা বলতে পারবো না? যেই মা চাতালে কাজ কইরা এই কুলাঙ্গারটারে লালন পালন কইরা বড় করছে, সে এখন তার মায়ের ফালায় থুইয়া আপনার সংসারে আসছে। এখানে আপনি অন্যায়ের কি দেখলেন? হ্যাঁ, যার মা চাতালে কাজ করে, এতে করে আমারও মান সম্মান যাচ্ছে, আমার মেয়েরও মান সম্মান যাচ্ছে। আরে এতই যদি আপনার মান সম্মানের হানি হয়ে থাকে, তাইলে আপনার মাইয়াডারে এই ছেলের কাছে বিয়া দিছেন কে? আশ্চর্য ব্যাপার। আরে বিয়ে দিয়েছি বলে কি আমি কোনো অন্যায় করে ফেলেছি? শোন দুলাল, তোর 3 দিন সময় দিয়ে গেলাম, এই 3 দিনের মধ্যে যদি তুই তোর মার সাথে গিয়ে দেখা না করস, আবার যদি আমার এই গ্রামে আসতে হয়, তাইলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হইব, কথাটা মনে রাখিস। দেখলেন শ্বশুর আব্বা, মন্ডল চাচা কেমনে মাস্তানি করে গেল। তুমি আমার বাড়ি থেকে এক পাও নড়বা না। দেখি মন্ডলের কত বড় ক্ষমতা, কিভাবে তোমাকে নিয়ে যায়। আসো। আসলে দুলালের মা, যার জন্য সারাটা জীবন কষ্ট করছো, ত্যাগ স্বীকার করছো, সব কিছু তোমার বিফলে গেছে।
তোমার দুলাল তো এখন দুলালের শ্বশুর বাড়ির দালাল হয়ে গেছে। শিকন মন্ডল ভাই, আপনি যাওয়ার পরও দুলাল ফিরে আসে নাই? দুলাল ফিরাইব কি কইরা? যেই মায়ারে তুমি বিয়া করাইছ সেই মায়া তৈল একটা অমানুষ, আর এই অমানুষের সাথে মিশা মিশা তোমার ছেলেটা না অমানুষ হয়ে গেছে। না না মন্ডল ভাই, এমন ভাবে বললেন না, কষ্টে আমার মুখটা ফাইটা যেতেছে। আমি যে সহ্য করতে পারতেছি না মন্ডল ভাই। তুমি ওই যে ধানের চাতালে কাজ করো, সেই জন্য নাকি দুলালের বউয়ের আর শ্বশুরের মান সম্মান যায়। এই জন্যই তোমার ছেলেরে তোমার কাছ থেকে ওরা নিয়ে গেছে। হো, আমি ধানের ছাতালে ছাতালে কাম করা ছেলেরে মানুষের মতো মানুষ করে তুলছি। এখন তো আমার ছেলেরই নিয়ে গেলে হইব না? আমি তো এই কথা মানতে পারুম না। দেখো দুলালের মা, এইখানে তোমার মানা আর না মানা কিচ্ছু আসা যায় না, কারণ দুলাল তো দুলালের বউ আর শ্বশুরের পক্ষে, তোমার পক্ষে না। না না মন্ডল ভাই, আমি তোমার বোঝাতে পারুম না। আমার বুকটা ফাইটা যেতেছে মন্ডল ভাই। আমি আমার দুলালে কত ভালোবাসি। আমি চেষ্টা কইরা যাবো দুলালের মা, তুমি কান্দো না। আহারে, আমার চোখের সামনে আমার স্বামীর মারল ওই মণ্ডলে, আমার না অনেক কষ্ট হইতেছে। আমি মণ্ডলটা এইবার সাইডে দিছি। এরপরে যদি মণ্ডল ভুল করে আবার আমার শ্বশুর বাড়িতে আইসা আমার গায়ে হাত তোলে না, পরে আমি সাইডে দেবো না। তোমার কিছু কওয়া লাগবো না। আবার যদি মণ্ডল আইসা এমন কিছু করে, তাহলে আব্বাই উচিত শিক্ষা দিয়া দিব। মণ্ডল সম্মানী মানুষ, এইবার ওরে আমি সম্মান দেখাইছি। কত বড় সাহস, আমার বাড়িতে আইসা সে আমার স্বামীর গায়ে হাত তোলে। আমি ওই মায়ের মুখটা দেখতে চাই না। আমি আজকে প্রতিজ্ঞা করতেছি, আমি কোনোদিন ওই মায়ের কাছে ফিরে যাব না। শুনো, এই সব কিছুর মূল হইতেছে তোমার মা। তোমার মা মণ্ডলরে দিয়ে নিজের কাজ হাসিল করে নিছে। তোমার মা নাকি তোমারে ভালোবাসে, পাইছো প্রমাণ আজকে কতটা ভালোবাসে তোমার মা তোমারে। হ, তুমি একদম ঠিক কথা কইছো। আমি কালকে থেকে আব্বার দোকানে বসো, খাবার রোজগার করো, এইখানে বসে শুয়ে যা ইচ্ছা তাই করো, কিন্তু কোনোদিন আমার গ্রামে ওই মায়ের কাছে ফিরে যাবো না। এই তো বুদ্ধিমানের মতো একটা কথা কইছো। তুমি কালকেতে গিয়ে দোকানে বসবা। আচ্ছা, এখন মনটা ভালো করো না, ওইসব ব্যাপার নিয়ে এরকম ভাববো না তো। তুমি মন খারাপ করে থাকলে কি আমার ভাল লাগে কও? ঠিক আছে, হাসো, হাসো না। তুমি যেহেতু এত করে কইতেছো, বুঝলে গেলাম সব। ভাই 5টা গোল্ডেন সিগারেট দিন। কিরে দুলাল, তুই এইখানে? তোর মা মানুষের চাতালে কাম কইরা ইনকাম করে, চাইলের ক্ষুদাই না পেটের ক্ষুদা মিটায়। আর তুই শ্বশুরের দোকানে বইসা ইনকাম কইরা সেই ইনকাম শ্বশুরে খাওয়াইতেছস। কিন্তু আচ্ছা একটা বেইমান। এই, তুই যদি আমারে আর একবার বেইমান করস, আমি ঘুষি মাইরা তোর নাকের পাতা পাঠিয়ে দেবো। এই শোন, তোর শ্বশুর বাড়ির এলাকায় আইসি দেখা তুই কি মাস্তানি দেখাইতেছস? হ্যাঁ, তোর মা আহারে তোর সেই ছোটবেলা থেকে তিল তিল করে মানুষ করছে, 10 মাস 10 দিন পেটে ধরছে, নিজে না খাইয়া তরে খাওয়াইছে। আর তুই কি করতাছস? তুই শ্বশুর বাড়ির দোকানে বইসা চা ঘুইটা ইনকাম কইরা সেই ইনকাম তোর শ্বশুরে খাওয়াইতেছস। এই, তোরে কিন্তু আমি খুন করে ফেলু। তোর মতো একটা ছোট লোকের কাছ থেকে আমার উপর দিছিস তো বা? আমার যেটা ভালো মনে হচ্ছে আমি সেটা করছি, তা তোর ব্যাপার কি? শোন, আমি ছোট লোক হইয়া যা হই, সারাদিনে যা কামাই করি আমি কিন্তু আমার মায়েরে খাওয়াই, বুঝছস? তোর মতো শ্বশুরে খাওয়াই না। আবার বড় বড় কথা কস। তুই যে এত বড় বড় কথা কইতেছস, তুই কি ভুলে গেছস তুই একটা অকৃতজ্ঞ? শোন, আমি অকৃতজ্ঞ না, বুঝছস? অকৃতজ্ঞ তুই। তোরে আমি কেমনে বুঝাই? আমার শ্বশুর এত কষ্ট করে এত সুন্দরী একটা মায়ের জন্ম দিছে, সেই মায়ের আবার আমার লগে বিয়ে দিছে। শ্বশুরের প্রতি তো আমার একটা দায়বদ্ধতা আছে নাকি? ও, তোর শ্বশুরের প্রতি দায় দায়িত্ব আছে, তাই না? যেই মা তোরে 10 মাস 10 দিন পেটে ধরলো, তোর লিগা কষ্ট করলো, চাতালে গিয়া পরিশ্রম করলো, নিজে না খাইয়া তোরে খাওয়াইলো, তোরে পোশাক দিল, সেই মায়ের প্রতি তোর কোনো দায় দায়িত্ব নাই, তাই না? ভালো ভালো, খুব ভালো। আমার মনটা চাইতেছে আমি এখন এই জুতাটা খুইলা তোরে পিটাই। এই, তোরা পাইছস নাকি? হ্যাঁ, আমি আমার গ্রাম সাইডে আমার শ্বশুর বাড়িতে আইছি, এখানে কোনো সুখ শান্তি নাই। তোরা শুধু আমার মারতে চাস, আর আমার নরসু পাইছস, আমার গায়ে হাত তুলে দেয়, আমি তো লাশ ফালাই দেবো। লাশ ফলাই দেবো? তুই আমার গায়ে হাত দিয়ে দেখ, আমিও তো লাশ ফলাই দেবো, বুঝছস?
কইলাম না তো শ্বশুরবাড়ি এলাকা কিছু কইলাম না, দেখে এরকম করে। তাই না এই যাই গেছে যা শালা আমি তো দেখে নেবো কইলাম, যা কইতেছি দেখে নেবো করে। চাচি, দুলালরে তো দেখলাম হ্যাঁ শ্বশুরের দোকানে বসে আছে। আমার মনে হয় হ্যাঁ শ্বশুরের দোকানের দায়িত্ব নিছে। বাবারে, সেই ছেলেরে আমি কোনোদিন কোনো কাজ করতে দেই নাই, নিজে কষ্ট করে আইনা তারে খাওয়াইছি। আজ আমার সেই ছেলে শ্বশুর বাড়ি গিয়া শ্বশুর দোকানে বসে কাজ করে। এই কথাটা কইতে গেছিলাম দেখে আমার মারতে আইছিল চাচি। কি কও বাবা? যেই সন্তান মায়ের দুঃখ বোঝে না, মায়ের কষ্ট বোঝে না, হ্যাঁ তো সন্তান নামের কলঙ্ক। আপনি ওরে সন্তান বইলা পরিচয় দেন কিসের জন্য চাচি? দুলাল আমারে বইলা থাকতে পারলেও আমি যে তারে বইলা থাকতে পারম না রে বাপ। আমি দুলালটা ছাড়া বাঁচম না, আমি তারে ছাড়া থাকতে পারম না রে বাবা। বারবারে দুলালের মায়া ভরা মুখটা আমার চোখের সামনে খালি ভাইসা উঠে। আসলে চাচি আপনার কপালটাই অনেক খারাপ। সারাটা জীবন ধইরা কষ্ট কইরা গেলেন, দুঃখ কইরা গেলেন, কিন্তু কখনো সুখ পাইলেন না। বাবারে, তবু কাছে আমার একটা অনুরোধ, তোরা যদি পারস আমার দুলালরে আমার বুকে ফিরাই না দে। আমি ওরে ছাড়া বাঁচতে পারম না রে বাবা, আমি ওরে ছাড়া বাঁচব না। চাচি, আমার মনে হয় দুলাল আর কখনো ফিরে আইব না। তারপরেও আপনার মুখের দিকে তাকাইয়া আমি আরে বুঝামু, আমি আরে কমু, প্রয়োজনে অনুরোধ করমু, যদি ওদিকে যাই আমি আরে বুঝামু। আসি চাচি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহা, তুমি এটা কি করলা? মাছের মাথাটা আমারে দিলে কেন? আব্বা, আপনি মাছের মাথাটা খান। না না জামাই বাবাজি, তুমি খাও। আব্বা, আপনি আমার গুরুজন, আপনার সাইডে যদি মাছের মাথাটা আমি খাই, আপনারা অসম্মান করা হইব না? দেখছেন আব্বা, আপনার জামাই আপনার কতটা শ্রদ্ধা ভক্তি করে, সামান্য মাছের মাথাটাও আপনার ছাড়া খাইতে চায় না। আরে এটা তো আমার সোনার টুকরো জামাই। আব্বা, আজকাল দোকানে ভালো বেচা বিক্রি হয়েছে, তাই চিন্তা করে দেখলাম যাই বাজারে যাই কি কেনা যায়। পরে দেখলাম বড় একটা মাছ, মাছটা কিনে আনলাম। আপনি খুশি হন নাই? হ্যাঁ জামাই বাবাজি, খুশি হয়েছি। আমি জানতাম তুমি আমার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিজের মনে করে সামলাতে পারবা, এই জন্যই তো আমার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব তোমারে দিছি। আব্বা, আপনি শুধু আমার লাগে দোয়া করেন, আমি যেন আপনার চরণ সেবাটা করতে পারি। শুনো, তুমি আর কোনোদিন তোমার মায়ের নাম উচ্চারণ করবা না। তুমি এখানে আসার পর কত ভালো আসছো, কত সুখে শান্তিতে আসো। তুমি যদি তোমার মায়ের কাছে থাকতা, এত সুখে শান্তিতে থাকতা না। তুমি একদম ঠিক কইছ। মা, আলু দাও। তোমারে কি দিম? জামাইরে আর তকে মাছ দিম আর একটু। দাও দাও দাও। মা, তুমি তুমি আমার শ্বশুর বাড়ি এলাকা? তোর এক নজর দেখতে আইছি বাপ, তোর কথা ভাইবা ভাইবা গত রাত্রে আমি একটু ঘুমাইতে পারি নাই। এই মা, তুমি মনে করো তোমার সন্তানটা মরে গেছে? না না বাপ, এমন কথা মুখে আনিস না। আমি চাই তুই যোগ যোগ ধরে বাঁচতে থাক। তুমি যে আমার শ্বশুর বাড়ি এলাকায় আইছো, এখন যদি শ্বশুর বাড়ির লোকজন কোনোভাবে দেখে ফেলে যে তুমি আমার মা এখানে আইছো, তাহলে কি আমার মান সম্মান ইজ্জত কোনো কিছু থাকবো? তাই বললা তুই এক নজর দেখতে পারুম না বাপ? এত বছর তুমি আমারে দেখছো, তোমার কি শখ মেটে নাই? নতুন করে আমারে কি কাপ দেখবা? যাও যাও যাও। বাবারে, মায়ের কাছে সন্তান সব সময় আদর স্নেহ মমতার আসনে থাকে। মা তারে না দেখা কোনোদিনও থাকতে পারে না রে বাপ। দেখো মা, আজকের পর থেকে তুমি যদি এলাকায় পা দাও, তুমি কিন্তু আমার মরা মুখ দেখবা। না না বাপ, এমন কথা কইস না। জীবনে তো তুমি আমার কোনোদিন সুখ শান্তি দিতে পারো নাই। আমি আমার শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে আরামাইসে আসছি, এটা তোমার সহ্য হইতেছে না। তুমি সুখটা নষ্ট করার জন্য এখানে চলে আসছো। একটা কথা মনে রেখো, আজকের পর থেকে তুমি যদি আমার শ্বশুর বাড়ি এলাকায় পা দাও, আমি যেইটা কইছি সেটা করুম। শোন শোন বাপ, শোন। খোদা, আমি আমার আদরের দুলালের মুখটাও দেখতে পাবো না।
এই শোনো, এদিকে আসো, কথা আছে তোমার সাথে। কি কইবা কও? আরে বাবা এখানে আসো না, বসো না। তোমার নাকি একটা ভালো খবর আছে। আব্বা কইছে সদরে বড় একটা রড সিমেন্টের দোকান দিব। হ, এই ব্যাপারে আব্বার লগে আমার কথা হয়েছে, কিন্তু আমি তো আছি অন্য চিন্তায়। আব্বার বর্তমানে যে দোকানটা আছে, এই দোকানের ঠিকানা আমাকে গ্রামের লোকজন সবাই যায় না ফেলছে। নানান মানুষ এসে নানান রকম ঝামেলা করতেছে। ঝামেলা করে মানে? কই, তুমি তো আমার আগে কও নাই। কও তো আমার কি ঝামেলা করে? শুধু কি তাই, আমার মা পর্যন্ত এই গ্রামে চলে আইছিল। কি কইতাছো? তোমার মা এই গ্রামে এসে তুমি আমার আগে কও নাই কে? তুমি কি তোমার মায়ের লগে কথা কইছো? আরে বাবা, রাস্তা দিয়ে আইতেছিলাম, হুট করে মা রাস্তাটা আটকাইলো। কথা না কয়ে কি উপায় আছে? আমি জানতাম, আমি খুব ভালো মতো জানতাম তোমার মা যখন মানুষ দিয়ে তোমার এখান থেকে নিতে পারবো না, তখন তোমার মা নিজেই আইবো তোমার ফুসলাই ফাসলাই এখান থেকে নেওয়ার লাইকা। আমিও তো পাগল নাকি? তোমাকে ওইখানে যে পরিমাণে সুখ শান্তি আরামেশ এইসব রেখে আমার মায়ের কাছে যাবো? আমার মায়ের আমি সাফ সাফ একটা কথা কয়ে দিছি। কি কয়ে দিছো তুমি তোমার মারে? আমার মায়ের কইছি, কোনোদিন যদি ভুল করে তোমাকে এই গ্রামে পা দেয়, তাহলে আমার মরা মুখটা দেখবো। সাব্বাস, তুমি একটা কামের কাম করছো। তুমি তোমার মায়ের দুর্বল জায়গায় হাত দিছো, এরপরে তোমার মার জীবনও এই গ্রামে আইবো না। তোমাকে বাড়িতে ঘর যাওয়াই থাকি বলে তুমি কি মনে করছো আমি বোকা? আমি বোকা না। তোমাকে বাড়িতে যে পরিমাণে আদর সমাদর পামু, এটা কি মায়ের কাছে পাবো নাকি? আমি বোকা না, বুঝলা? চলো যাও, তুমি ফ্রেশ হয়ে আসো, যাও। আচ্ছা ঠিক আছে। মডেল চাচা, মডেল চাচা, মডেল চাচা, কি রে? মডেল চাচা, আপনি এখনই দুলালদের বাড়িতে চলেন। দুলালের মায়ের অবস্থা ভালো না। কে কি হয়েছে? বারবার শুধু আপনার কথা জিগাইতেছিল, তাই আমি দৌড়ে আপনার কাছে আসলাম। মনে হয় চাষির হাসপাতালে নিতে হইব। ঠিক আছে, চল। চলুন। ভাবি, তোমার শরীরের অবস্থা তো খুবই খারাপ, তোমার হাসপাতালে নিতে হইব। না ভাই, আমার সময় শেষ। তুমি তো জানো ভাই, আমি তো রানের লাগিয়া কত কিছু করছি। আমার আর হাসপাতালে নেয়া বাঁচাতে পারবো না ভাই। তারপরও চেষ্টা করে দেখি। না রে ভাই, তুমি আমার লেগে অনেক করছো। তাই ভাই, তোমার কাছে শেষবারের মতো একটা চাওয়া আছে। কি চাওয়া ভাবি? আমি তো দুলালের শ্বশুর বাড়ি যাইতে পারুম না। যদি পারো, আমার দুলালে আমার কাছে একটু আইনা দাও। আমি মরণের আগে ওর মুখটা একটু দেখা শান্তিতে মরতে পারুম ভাই। আপনি যদি দুলালরে গিয়া হ্যার মায়ের অসুস্থতার কথা কন, তাইলে আমার মনে হয় দুলাল কথাটা ফালাইতে পারবো না। একবার যান না চাচা। এর আগেও আমি দুলালের শ্বশুর বাড়ি গিয়েছিলাম, আমার মনে হয় না দুলাল আসবো। তবে ভাবি, আমি আবার দুলালের শ্বশুর বাড়ি যাবো আপনার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য। রহিম, তুই ভাবির কাছে থাকিস, আমি এক্ষুনি দুলালের শ্বশুর বাড়ি যাইতেছি। ভাবি, আমি গেলাম। আচ্ছা। বলতেছে তো? জি আব্বা। যাই, চলো। আপনি আবারও আমার বাড়ি বাড়াইছেন। এইবার যদি আমার জামার গায়ে হাত দেন, তাইলে কিন্তু এই বাড়ি থেকে আপনি যাইতে পারবেন না। আজকে আমি আপনার জামাইয়ের গায়ে হাত তুলব না। আজকে আইছি আপনার জামাইয়ের কাছে আমি কিছু অনুরোধ করে কথা বলতে। অনুরোধ? কোনো অনুরোধে কাজ হইব না। আমার জামাই ওর মায়ের কাছে যাইব না। আমি দুলালের সাথে কথা বলতে চাই। দুলাল, তোর মার অনেক অসুখ, মনে হয় বাঁচব না। তোর মায় তোরে এক নজর দেখার জন্য আমার বলছে
মন্ডল সাহেব আমার দুলাল রাম ঠাইনা দেন। চল দুলাল, আমার সাথে চল। শোনো, এগুলো সব সাজানো নাটক, তুমি ভুলেও ওই বাড়ি যাইবা না। হ্যাঁ, তুমি একদম ঠিক কথা কইছো। মন্ডল চাচা, আপনার অনুরোধ কোনো তো রাখতে পারুম না, আমি যাইতে পারুম না। মরার আগে তোর মা তোর এক নজর দেখতে চায়, আর তুই যাইতে পারবি না? এই তুই জানিস আজকে কেন তোর মায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে? সেইটা যাই না আমি কি করুম? দুলাল, তোর মায় তোর একটা কথা কোনো দিন বইলা যায় নাই, আজকে তোর শুনতে হইব। তোর জন্মের পর তোর 2টা কিডনি নষ্ট হয়ে গেছিল, তারপর তোর মার একটা কিডনি দিয়া তোরে বাঁচায় রাখছি, আর একটা কিডনি নিয়া জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে আজকাল শেষ পর্যায়ে এসে দাঁড়াইছে। জামাইবাজি বসো। কি ভাবো? না, আব্বা কি কয় তা শুনো। ব্যবসা বাণিজ্য মন যা। আমার মা তার একটা কিডনি দিয়ে আমারে বাঁচাইছে। আমার মা আমার জন্য কি না করছে, অথচ আমি স্বার্থপরের মতো সেই মায়ের ফেলে রাখছি। আমি শ্বশুর বাড়িতে আছি। এই, তুমি এত রাইতে এখানে একলা একলা কি করো? কি হয়েছে, মন খারাপ কে? আমার মা মরণের আগে শেষবারের মতো আমারে দেখতে চাইছে। আমি চিন্তা করতেছি কি আমি আমার মায়েরে দেখতে যাবো। তুমি কি কও? কোনো দরকার নাই, তোমার মায়ের সব এগুলো সাজানো নাটক। আর তুমি যদি ওখানে যাও, এ বাড়িতে আর ফেরত আশা রাখবো না। তুমি এসব কি কথা কইতেছ? একটা মানুষ মরে যাইতেছে, তার পোলা হয়ে আমি যদি তার দেখতে না যাই তাইলে কি হয়? তুমি আমারে কত ময়রা যাইতেছে, ময়রা তো এখনো যায় নাই। ময়রা যদি যাইতো তাহলে তো সব লেখাই ছুটে যেত। দেখো, আমার কথাটা শোনো। আমার মায় মৃত্যুর আগে শেষবারের মতো আমারে দেখতে চাইছে। আমি তোমার কথা দিতেছি, আমি আমার মায়ের একটা নজর দেখবো, দেরি করবো না, সঙ্গে সঙ্গে আবার চলে আসুন। তুমি শুধু আমার যাওয়ার পারমিশনটা দাও। না, কইছি না যাইতে পারবা না। আমার এই এক কথাই, তুমি যদি ওই বাড়িতে যাও তাহলে আর এখানে ফেরত আইতে পারবা না। এটা আমার পরিষ্কার কথা, মাথায় যেতে থাকে। দুলাল, দুলাল, এই দুলাল, দুলাল, তোর মা তো আর নাই। কি বলি তুই? তোর মা তো আর নাই রে দুলাল। মরার আগে মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে পারলি না রে দুলাল। যদি মনে চায় তাহলে শেষবারের জন্য লাশটা দেখে আসিস। মা, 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 ও মা, তুমি কথা কও মা। আমি চলে আইছি মা, আমি তোমার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য চলে আইছি মা। তুমি কথা কও মা, ও মা, তুমি কথা কও মা, কথা কও না কেন? ও মা, তোর মতন কুলাঙ্গার সন্তান আমি জীবনেও দেখি নাই। এই যে তোর মা তোর 10 মাস 10 দিন পেটে রেখা জন্ম দিছে, মরার আগে বারবার কইছে দুলাল রাইনা দেন, দুলাল রাইনা দেন, আমি একটা বার দেখবো। আরে এখন যদি নাকি শতবার কাঁদস, কাঁদলেও তো তোর মায় কোনোদিন ফিরাইব না, তুই পাবি না।
মন্ডল চাচা আমার মারেন, মাথে মাথে আমার মাইরা ফেলেন। আমি আমার শ্বশুরের কথা শুই না, আমি আমার বউয়ের কথা শুই না, আমি আমার মাটারে পর কইরা দিছি। আসলে আমি আমার মায়ের সন্তান হওয়ার যোগ্য না। বুঝছস? তাইলে তুই এতদিনে বুঝছস, কিন্তু যেই দিন বুঝছস সেই দিন আর তোর মা এই পৃথিবীতে নাই, এই পৃথিবী ছাইরা চইলা গেছে। আমি জানি, আমি জানি আমার মা আমার লাইগা অনেক দুঃখ কষ্ট ত্যাগ স্বীকার করছে। তার বিনিময়ে আমি আমার মায়ের লেখা কোনো কিছু করতে পারি নাই। আমার আজকে মন্ডল চাচা মুখটা মাইনা যাইতেছে, নিজের কাছে নিজের অনেক বড় অপরাধী মনে হইতেছে মন্ডল চাচা। আমি সমাজের প্রত্যেকটা সন্তানের কাছে বইলা যাবো, তারা যেন এই দুলালের মতন ভুল কেউ না করে, তারা যেন বউয়ের কথায় শ্বশুরের কথায় অবাগী মায়ের পাইখা শ্বশুর বাড়ি চইলা না যায়। দুলাল, এখন তোর মায়ের বিদায় দিতে হইব। মন্ডল চাচা, আমি আমার মায়ের কেমনে বিদায় দেই? মন্ডল চাচা আমার বুকটা মাইটা যাইতেছে। ও মা, কথা ক। আমি তোমার কথা যাইতে দিব না মা, আমি অনেক বড় ভুল করছি, অন্যায় করছি মা, কথা কো মা, আমার ক্ষমা করে দাও।